এই বাগানে ঢোকার ভিসা ছিল, কিন্তু বের হওয়ার টিকিট ছিল না। এই পেটটাই আমার সবচেয়ে বড় শত্রু। এখন আবার আমাকে 3 দিন না খেয়ে থাকতে হবে। এক বনে এক শিয়াল বাস করত। শিয়ালটি ছিল ভীষণ অলস আর পেটুক। সে কোনো কষ্ট ছাড়াই ভালো ভালো খাবার খেতে চাইত। একদিন বনের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে সে একটি বিশাল আপেল বাগান দেখতে পেল। বাগানটি ছিল এক কৃষকের। গাছের ডালে ডালে ঝুলেছিল লাল টুকটুকে রসালো আপেল। পাকা আপেলের মিষ্টি গন্ধে শিয়ালের জিভে জল চলে এলো। সে ভাবল, আজ আমাকে এই বাগানের আপেল খেতেই হবে। কিন্তু বাগানের চারপাশে ছিল উঁচু ও শক্ত কাঁটাতারের বেড়া। শিয়ালটি অনেকক্ষণ ধরে বেড়ার চারপাশ ঘুরে দেখল কোথাও ঢোকার রাস্তা আছে কিনা। শেষে সে বেড়ার এক কোণায় একটি ছোট্ট ফোঁকর বা ছিদ্র খুঁজে পেল। কিন্তু সমস্যা হলো, শিয়ালটি ছিল বেশ মোটাসোটা। ওই ছোট্ট ছিদ্র দিয়ে তার শরীর ভেতরে ঢোকানো অসম্ভব ছিল। শিয়ালটি তখন একটা বুদ্ধি বের করল। সে ভাবল, আমি যদি 3 দিন না খেয়ে থাকি তবে আমার শরীর শুকিয়ে যাবে এবং পেট কমে যাবে, তখন আমি সহজেই ভেতরে ঢুকতে পারবো। যেই ভাবা সেই কাজ। শিয়ালটি 3 দিন কোনো খাবার না খেয়ে জঙ্গলে বসে রইল। 3 দিন পর সে খিদে একদম কাহিল হয়ে গেল, কিন্তু তার শরীর শুকিয়ে লিকলিকে হয়ে গেল। সে তখন অনায়াসেই ওই ছোট্ট ছিদ্র দিয়ে বাগানের ভেতরে ঢুকে পড়ল। ভেতরে ঢুকে শিয়ালটি মনের আনন্দে আপেল খেতে শুরু করল। সে এত এত আপেল খেল যে তার পেট ফুলে আবার আগের মতো বড় হয়ে গেল। খাওয়ার পর সে তৃপ্তির ঢেকুর তুলল এবং ভাবল, আহ, কতদিন পর পেট ভরে খেলাম, এবার বাড়ি ফেরা যাক। কিন্তু ফেরার সময় বাঁধল বিপত্তি। শিয়ালটি যখন সেই ছোট্ট ছিদ্র দিয়ে বের হতে চাইল, সে দেখল তার পেট আর গলছে না। সে অনেক চেষ্টা করল, ঠেলাঠেলি করল, কিন্তু ফোলা পেটের কারণে সে কিছুতেই বের হতে পারল না। শিয়ালটি তখন নিজের কপালে থাবা দিয়ে বলল, হায় রে কপাল, এখন আমাকে বের হতে হলে তো আবার না খেয়ে শরীর শুকাতে হবে। অগত্যা শিয়ালটিকে সেই আপেল বাগানের ভেতরেই লুকিয়ে লুকিয়ে আরও 3 দিন না খেয়ে থাকতে হলো। 3 দিন পর যখন তার পেট শুকিয়ে আবার আগের মতো হলো, তখন সে কোনো মতে সেই ছিদ্র দিয়ে বেরিয়ে এলো। বেরিয়ে এসে শিয়ালটি আপেল বাগানের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে বলল, লাভ কি হলো? যে পেটে ঢুকেছিলাম সেই পেটেই তো বের হলাম, মাঝখান থেকে শুধু কষ্টটাই পেলাম। গল্পের শিক্ষা: লোভের পরিণাম ভালো হয় না। অতিরিক্ত লোভ মানুষকে বিপদে ফেলে।